মনটা আমার আজ ভীষণ বিষণ্ণ। অন্তরে জমেছে কালো মেঘ। মনটা ডুবেছে আমার ধূসর কালো রঙে। বিষাদের ধ্বনি বেহাগের সুরে বাজে। উপরে তাকিয়ে দেখি উদাস চোখে উন্মুক্ত ওই সুদূর আকাশটাকে। বিশাল বড় আকাশটার বুকে ছড়িয়ে দিতে চাই আমার যত বিষণ্ণতা। ধূসর কালো হয়ে জমবে তারা ওই আকাশে। মনটা আমার পায় যদি তাতে স্বস্তি। আকাশ কি নেবে আমার মনের আধার? বিনিময়ে দিবে কি আমায় এক পশলা বৃষ্টি? বাতাস বুঝেছে বুঝি আমার অন্তর্গত বিষণ্ণ মনটার কামনা। ক্ষণিকে উড়ে ছড়ালো তাই আকাশে ধূসর কালো মেঘের পাহাড়। নেমে এলো তারা তরতরিয়ে নিচে। ফোটায় ফোটায় বৃষ্টিতে বাতাসে উড়ে। ঝিরি ঝিরি বাতাসে তারা পড়ে আমার মুখে। আবেশে আমার চোখ বুজে আসে। নিঃশব্দে দাঁড়িয়ে থাকি ভালো লাগায়। বৃষ্টির তোড়ে মাটির উপর পানি খেলা করে গল্প নিয়ে। ফোটায় ফোটায় শব্দ তোলে। কান পেতে শুনি তারা শোনায় আমায় সুর করে গান। কখনো জোরে অজোরে সুর তোলে, আবার কখনো শন শন অঘোষে। ফোটায় ফোটায় শুনি নানান রাগ রাগিনীর সুর। আমায় করে তারা মুগ্ধ। অপলক চোখে তাকিয়ে দেখি আকাশের কালো মেঘ ধীরে ধীরে পালালো যেন কোথায় হঠাৎ করে। পুরো আকাশটায় ঝকঝকে রোদ্দুর এঁকে চুরি করে নিল আমার মনের সমস্ত ধূসর কালো বিষণ্ণতাকে। বৃষ্টির জলও নিল আমার বিষণ্ণতা ধুইয়ে। গড়িয়ে গড়িয়ে নিল বুঝি তাদের সাগর জলে। মনের আকাশটায় এখন আমার উঠছে ঝকঝকে রোদ্দুর। তবুও মনের প্রান্তরে শুনি ভালো লাগা
মধুর গুঞ্জন। টুপ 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 জলের শব্দ।